রাস্তা থেকে একটা কাজ দিলে সামনে বাসা আয় এই রাস্তা দিয়ে। বন্ধু লোকমান বলছে এই রাস্তাটা অনেক খারাপ, আল্লাহ আমরা ওই রাস্তা করতে পারি। ওই বেটা চো বে রাস্তা দিয়ে যাবো, আমি আসি না তোর বাড়ি কি এর পরে বেটা আয় আট। বন্ধু আমি বলছি এই গাছের কাছে নাকি ডাকাত থাই। কোন গাছ? এই যে এই গাছ আমি মাইন্ডের মাই শুনছি আর নাকি ডাকাত থাই। বন্ধু লো আমার গ্রামটা ওই রাস্তা দিয়ে। আরে বেটা আয় বসে যে একটু সামনে বাসা বেটা আয়, কিচ্ছু তো না, আমি বগে আসি না আয়। বন্ধু এই রাস্তার কাছে কিন্তু আয়া বসছি, যদি এই রাস্তার ডাকাত তোকে ধরে আমি কিন্তু মার কাছে পাওয়া দিই। এ বেটা তো ধরে রে ভাই। ওই গাছের কথা বন্ধু এই রাস্তার কথাই কইছিলাম কিন্তু আমি তো আগে কইছিলাম সাথে আইস না। এই বাবা তুই আইছ কি রে উস্তাদে কই তুই গেল গা। এ বেটা তুই তো আমার বুকের সমানই না, তুই আবার আমারে কি আটকাস? বেটা আমি কি একলা রে, আমার লগে আমার উস্তাদ আছে। কই তোর ওস্তাদ? বেটা কো তোর ওস্তাদ কো দেই তো। উস্তাদ আজ হইছে বাবা পাতা দে। কি উস্তাদ সাতা দেবো? পাতা দে পাতা জি দৌড়াই পারবি না কিন্তু। এলান উস্তাদ পাতা এরা নিয়ে আমার দিছো বাইগান কিছু করার নাই, এটা দে উস্তি দে যা। তোরা কে কনা আমার বাসা এই বেটা উড়া, আমার মাথাটা ভাঙে গেল, চালু উড়া। উস্তাদ আপনি আমার কইবেন না নিয়ে পেছস তুই। এ বেটা যা আছে সব বাইর কর। ভাই আমার লগে ভাই কিছু নাই ভাই, চালু ভাই আমার লগে সত্যি কিছু নাই ভাই। স্যার আপনি আচ্ছা যাই হোক, আরে বিরোধী স্যার আপনি করেন স্যার। আচ্ছা তুমি ভাঙ্গা পড়ো না। যাই হোক আমরা আজকের মধ্যে তোমাকে আমরা ইয়া করছি, হবে না অভিজিৎ? হ্যাঁ জি স্যার, হ্যাঁ হবে হবে আজকের মধ্যে হবে। জি স্যার, তোমরা ছেলেটাকে সান্ত্বনা দিতে পারো যে আজকের মধ্যে যে হবে। হ্যাঁ আমরা ইনশাল্লাহ তোমাকে আজকের মধ্যে রাষ্ট্র বলতে এরা কিন্তু পাঙ্খা ছেড়ে দিই, এতক্ষণ কিন্তু বলা হয় না, এরা কিন্তু পাঙ্খা ছেড়ে দিই যা পারে তদন্ত করে সূত্র তদন্ত সব এক জায়গায় থাকে। এখন তুমি কিন্তু ওসিন স্যার দেখেছো, ওসিন স্যারের পাওয়ার দেখো নাই, তুমি দয়া দেখেছো, অভিজিৎ দেখেছো, তুমি ফিআইডি দেখেছো, সব দেখেছো, এদের কিন্তু পাওয়ার দেখো নাই। তুমি ডক্টর সালুকে দেখে আসছো, তুমি ডক্টর সালুকে